হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি হতে চলছে ভিডিওটিতে। তো খুব সহজেই কিভাবে আপনারা রিংটোন পরিবর্তন করতে পারবেন এই নিয়ে আজকের মূলত ভিডিওটা। তো আমরা প্রথমে সেটিংস অপশনে যাব। ফোনের সেটিংস অপশনে যাওয়ার পর সাউন্ড নামে একটি অপশন রয়েছে। আমরা সাউন্ডের ভিতর ক্লিক করে প্রবেশ করব। আমরা সাউন্ডে ক্লিক করে দিচ্ছি। সাউন্ডে ক্লিক করার পরে আমরা সামনে এমন একটা ইন্টারফেস চলে আসছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ফোন রিংটোন সিম 1, ফোন রিংটোন সিম 2। মূলত এভাবে আপনার এক একটি সিমে এক এক রকম রিংটোন দিতে পারবো পরিবর্তন করে। তো আমরা ফোন রিংটোন সিম 1 এ ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে অনেকগুলো রিংটোন চলে আসছে। তো আমরা এভাবে ক্লিক করে করে ওকে বাটনে চাপ দিলে আমাদের মূলত রিংটোনটি সেভ হয়ে যাবে। তো অ্যাড বাটনে চাপ দিয়ে আমরা কিভাবে নতুন রিংটোন অ্যাড করব, এই জন্য আমরা প্রথমে অ্যাড বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের যে রিংটোনটি সেট করতে চেয়েছিলাম বা ডাউনলোড করা ছিল সেই রিংটোনটি কি চলে আসছে অ্যাড দেওয়ার পরে। তো আপনারা খুব সহজেই এভাবেই ফোনের রিংটোন পরিবর্তন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনার একটুখানি উপকার হয়ে থাকে তো আমার একটি রিকোয়েস্ট ছিল আর কি, যে সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। তো আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।